হ্যালো বন্ধুরা, আজকে আমার নানি একটু নতুন পদ্ধতিতে ধোসা করলো। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য এখানে তাওয়াতে তেল দিয়ে দিয়েছে, তাতে জিরা আর লবণ দিয়ে দিয়েছে, আর এদিকে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি আর আলু কুচি করে নিয়েছি। তারপরে এতে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপরে নেড়ে চেড়ে ওতে সবজি মশলা দিয়ে দিল, তারপরে ওই আলু কুচিগুলোও দিয়ে দিল, মানে আলুগুলো গ্রেট করে নিয়েছিলাম। তারপরে ওই ক্যাপসিকাম কুচিগুলোও দিয়ে দিল, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবে। আর এইদিকে গমের আটা দিয়ে নিয়েছি, তাতে লবণ আর বেকিং সোডা দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো, ওল মিক্সড মশলা আর আলের আটা আর সুজি দিয়ে দিয়েছি। আর এইদিকে এটা হয়ে গেছে আমাদের। তারপরে ওইটাতে দিয়ে দিতে হবে, দিয়ে একটু জল দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে একটা ডিম দিয়ে দেবো, তারপরে আবারও একটু জল দেবো, দিয়ে এরকম ঘনত্বের ব্যাটার করবো। আর ওতে একটু স্বাদমতো চিনি আর লেবু দিয়ে দেবো। আর এদিকে তাওয়াতে তেল দিয়ে দিলাম, তারপরে এইভাবে ওইগুলোকে দিয়ে দিলাম, দিয়ে উল্টে পাল্টে এইভাবে ভেজে নেবো। এইভাবেই আমাদের এই নতুন পদ্ধতিতে ধোসা রেডি হয়ে গেল। আর এটা অনেক সুন্দর দেখতে হয়েছিল আর অনেক সফটও হয়েছিল। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি এই পর্যন্তই ছিল, ধন্যবাদ।